আজকের রেসিপি দোকানের মতো চিকেন পকোড়া। এই চিকেন পকোড়া তো আমরা প্রায়ই দোকান থেকে কিনে খাই, তোমরা কিন্তু এবার বাড়িতেই বানিয়ে নিতে পারবে এরকম পারফেক্ট চিকেন পকোড়া। এই চিকেন পকোড়াটা কিন্তু অনেকটা ক্রিস্পিও হয়েছিল আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। হাতে অল্প সময় থাকলেও কিন্তু এরকম চিকেন পকোড়া ঘরে বানিয়ে বাড়ির সকলে মিলে চেটেপুটে খেতে পারবে। আমরা তো অনেক টাকা খরচ করে দোকান থেকে কিন্তু এই চিকেন পকোড়াটা কিনে এনে খাই বা অনলাইনে অর্ডার করে খাই। এই চিকেন পকোড়াটা এখন তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে খুব সহজভাবে। মাত্র কিছুটা চিকেন কিনে আনলেই চলবে। তার জন্য এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিলাম প্রায় 300 গ্রামের মতো। তো এখানে 300 গ্রাম চিকেন পকোড়া বানানোর জন্য চিকেনগুলি নিয়ে নিলাম। তো চিকেনগুলিকে আমি ছোটো ছোটো করে এরকম পিস করে কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন তাতে 3 টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে প্রথমেই ভালোভাবে একটু মেখে নিতে হবে। এরকমভাবে মেখে নিয়ে তার মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা, রসুন আর লঙ্কা বাটা দিয়ে তাতে কিছু মশলা অ্যাড করব, যার মধ্যে ছিল ধনে, জিরে, গরম মশলা, হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো সবগুলি একসাথে দিয়ে দিলাম। এখন তাতে 3 টেবিল চামচের মতো দিয়ে দেব কর্নফ্লাওয়ার আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম চালের গুঁড়া দিয়ে এখানে একটা ডিম ফেটিয়ে দিয়ে দিলাম আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম সয়া সস দিয়ে সবগুলি একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু তোমরা চালের গুঁড়ার জায়গায় বেসনও ব্যবহার করতে পারবে। চালের গুঁড়াটা দিলে কিন্তু বেশি ক্রিস্পি হয়, তাই আমি চালের গুঁড়াটা দিয়েছি। এখানে তোমরা বেসনও দিতে পারবে। তো সবগুলি একসাথে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো ধরনের ফুড কালার আমি ব্যবহার করিনি। দোকানের পকোড়াগুলির মধ্যে কিন্তু ফুড কালার দেয়, ফুড কালার দিলে কিন্তু শরীরের জন্য বেশি একটা ভালো না, তাই আমি এখানে ফুড কালার দিইনি। তো প্রায় 10 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিলাম। রেখে দিয়ে এখন তেলটা হালকা গরম করে একে একে সবগুলি পকোড়া আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলটা কিন্তু হালকা হিটে ভাজতে হবে, তাহলেই কিন্তু চিকেনের ভিতরটা খুব সুন্দরভাবে ভাজা হবে। তো হালকা হিটে আমি সবগুলি ভেজে নিচ্ছি। যখন কালারটা এরকম একটু চেঞ্জ হয়ে যাবে তখনই কিন্তু আমি এটাকে উল্টেও দেব, দিয়ে এভাবে সবগুলি পকোড়া সেমভাবে ভেজে নেব। আর দেখো পকোড়ার কালারটা কিন্তু খুব সুন্দর এসেছিলো। এখানে আমি কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়াটা দিলেই কিন্তু কালারটা খুব সুন্দর আসে। তো সবগুলি পকোড়া আমার ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে। এখন একে একে আমি সবগুলি নামিয়ে নিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর হয়েছিল। তো সেমভাবে সবগুলি পকোড়া ভেজে আমি নামিয়ে নেব। তো রেডি হয়ে গেল কিন্তু চিকেন পকোড়া। তার সাথে পেঁয়াজ নিয়ে নিলাম আর সস থাকলে সসটা দিয়ে দেবে। তো দেখো কতটা সুন্দর লাগছিল আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল এই চিকেন পকোড়াগুলি। একদম দোকানের মতো ক্রিস্পি চিকেন পকোড়া এখন তোমরা ঘরেই বানিয়ে নিতে পারবে। এখন তো প্রায়ই বৃষ্টি হয়, বৃষ্টির দিনে কিন্তু এরকম চিকেন পকোড়া আর সাথে একটু সস একদম জমে যাবে। তোমরা এখন রেস্টুরেন্ট থেকে কিনে এনে বা অনলাইনে অর্ডার না করে এত টাকা খরচ না করে একবার কিন্তু এরকম পারফেক্ট চিকেন পকোড়া ঘরে বানিয়ে এনজয় করতে পারবে। ভীষণ ভালো লাগে এই চিকেন পকোড়া।